হাই ফ্রেন্ডস, আই এম তুহিন। ওয়েলকাম টু ব্যাক অ্যানাদার নিউ ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওটা একটা বার্ড ফার্ম ভিজিট করতে যাচ্ছি, একটা বৌদির বার্ড ফার্ম ভিজিট করতে যাচ্ছি। বৌদির সেটআপটা পুরোটাই সেল করবে, কারণ দেখাশোনার অভাবের কারণে পুরো বার্ড ফার্মটাই সেল করবে। খাঁচা থেকে শুরু করে যা পাখি যাবতীয় যা কিছু সবকিছু সেল করবে। খুব ইউনিক ইউনিক পাখি আছে আর খুবই লো প্রাইসে তোমরা এখানে পাখি পেয়ে যাবে। চলো বন্ধুরা, ফার্মটা একবার ভিজিট করে তোমাদের দেখানো যাক ফার্মে কি কি মাল আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে তারা দেখে কম দামে ভালো ভালো মাল কালেকশন করতে পারে। ব্রিডিং সিজনে খুব ভালো ভালো পাখি বৌদি সেল করে দেবে, কারণ বৌদির দেখার খুব অসুবিধা হচ্ছে। চলো বন্ধুরা, ফার্মে গিয়ে দেখা যাক কি কি পাখি আছে। বন্ধুরা, অবশেষে বৌদির ফার্মের ভিতরে এন্টার হয়ে গেলাম। ফার্মে দেখো এই মুহূর্তে ফার্মে কি কি কালেকশন আছে সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি। এ টু জেড যা দেখতে পাচ্ছ খাঁচা সহ সব সেল আছে। ট্রে, খাঁচা, বাটি, বক্স সবের সেল আছে। বন্ধুরা, এখানে দেখো একটা রোজি গ্রুপের ব্রিডিং পেয়ার, সব কিন্তু যা দেখতে পাচ্ছ সবই ব্রিডিং পেয়ার। দেখো এখানে তোমার একটা লেমন রোজি আর একটা তোমার ব্লু রোজি, এটা একটা ব্রিডিং পেয়ার। তার পাশে দেখো একটা তোমার দুটোই লুটিনো অফলাইন, একটা লুটিনো একটা সিলেমন অফলাইন, যা দেখতে পাচ্ছ অল ব্রিডিং পেয়ার। তার পাশে দেখো এখানে চারটে রাখা আছে, কারণ রাখার জায়গার অভাবের কারণে এটা এখানে চারটে একসাথে রাখা আছে। মানে দুটো পেয়ার এখানে রাখা, সবই অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার। আমি নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, দুটো নাম্বার দিয়ে দেবো। আমাকেও ফোন করলে হবে বা বৌদিকেও ফোন করলে হবে, দুটো নাম্বারই ডিসপ্লেতে দিয়ে দেবো। এবং এখানে সব সব যা দেখতে পাচ্ছ ভিডিওতে যা পেয়ার দেখছো সব কিন্তু ব্রিডিং পেয়ার। এখানে কোনো বেবি নেই, কারণ বৌদি কাজের জন্য বৌদির পাখি দেখার সময় পাচ্ছে না। তার কারণে সব পাখি বক্স এই মুহূর্তে তোমার পাখির বক্স দিন, যেহেতু ব্রিডিং সিজন পাখির বক্স দিন। দেখো পাখি অলরেডি নিচে দেখো ডিম পেড়ে দিয়েছে, দেখো তার প্রমাণ দেখো। পাখি অলরেডি নিচে ডিম পেড়ে দিয়েছে। দেখো এখানে তোমার এই লুটিনো অফলাইন আর লুটিনো দেখো নিচে ডিম পেড়ে দিয়েছে। পাখি ফুল ফুল লোডে আছে, কারণ পাখি দেখার জন্য দেখার হবে, পাখি পুরো পুরো ফার্মটাই সেল করতে হচ্ছে। দেখো এখানে দেখো এখানে প্রতিটা পাখি সব পাখি কালার আলাদা। এখানে কিন্তু কোনো নর্মাল পাখি নেই, যে গ্রিন রোজি বা লুটিনো রোজি এরকম কোনো নর্মাল কোনো বার্ড নেই। তার নিচে দেখো এখানে তোমার ব্লু রোজি, সিঙ্গেল সিঙ্গেল কিছু কিছু পাখি এখানে রাখা আছে ফিশার গ্রুপের। বেশিরভাগ সব রোজি গ্রুপের পাখি আছে এখানে। তো সকলের প্রিয় পাখি বদ্রি পাখি কিছু বাজরিগার এখানে আছে রাখা আছে। বাজরিগারের কোয়ালিটি দেখো, পাখির সাইজ, হেলথ এগুলো দেখো। ফার্স্ট অফ অল পাখিগুলো সব রেস্টে আছে। রেস্টে আছে বলে পাখিগুলোর সাইজ, কালার, কোয়ান্টিটি প্রচুর হাই ফাই আছে। যেহেতু পাখিগুলো এখনো ব্রিডিং এ বসায়নি, কোনো পাখি ব্রিডিং এ না বসালে পাখিগুলো হেলথ, কালার সবই খুব ভালো থাকে। এখানে দেখো বেঙ্গলি ফিঞ্চ, এখানে সব রকম আছে, এই ফার্মে সব রকম আছে। এখানে পাশে তোমার বেঙ্গলি ফিঞ্চ থেকে শুরু করে তোমার এর নিচে আবার আবার বদ্রি আছে এখানে। এগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছ, সব পাখির সেল আছে। যা দেখতে পাচ্ছ পাখির খাঁচাও লাগলে কারো বলবে, কিন্তু কেউ কিন্তু আগে খাঁচার জন্য আমাকে কমেন্ট করবে না। কারণ বন্ধুরা, পাখি বিক্রি হওয়ার পরেই কিন্তু খাঁচা বিক্রি হবে। পাখি কিন্তু আগে পাখি তারপরে খাঁচা। কেউ যদি খাঁচা সহ পাখি নাও তাহলে সে পেয়ে যাবে, নাই কিন্তু সে কিন্তু কেউ কিন্তু আগে যদি খাঁচা বলে থাকো তাহলে কিন্তু পাবে না। ফিন্সের ছোট্ট একটা কলোনি টাইপের করা আছে। এখানে এর ভিতরে কিছু বেঙ্গলি আছে আর একটা তোমার যে ফিন্সের একটা ফিমেল মেল আছে। তার নিচেই দেখো কিছু রোজি, মানে তোমার এখানে ফ্লাইং এ ছাড়া আছে। কিছু রোজি ফ্লাইং এ ছাড়া আছে। এগুলো তোমার এখানে 1 2 3 4 5 6 7 8 পিস মতো কোয়ালিটি ফুল রোজি। তো এখানে এটা ফ্লাইং এ ছাড়া আছে। এগুলো সব যা দেখতে পাচ্ছ সবই ফুল অ্যাডাল্ট আর সবই সেল আছে। কোনো পাখি সেল নেই এমন কোনো পাখি নেই। এ টু জেড সব পাখি সেল আছে। দেখো কোনো পাখি কিন্তু উইক নেই। যে পাখিগুলো এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখালাম কোনো পাখি কিন্তু উইক নেই। সব পাখির হেলথ, কোয়ালিটি, কন্ডিশন একেবারে নেক্সট লেভেলের। এরপরে দেখো এখানে ছোট্ট একটা জাওয়ার কলোনি আছে। এখানে প্রায় 20 পিস মতো জাওয়া পাখি ছাড়া আছে। 20 পিস বিভিন্ন কালার কন্ডিশনের জাওয়া পাখি এর ভিতরে আছে। এই যে জাবা দেখতে পাচ্ছ, জাবা গুলো পুরো পুরো জাবার পুরো সেটআপটা খাঁচা সহ সেল হয়ে যাবে। কারো যদি খাঁচা সহ লাগে তাহলে কেউ ভ্যানে করে খাঁচা সহ নিয়ে যেতে পারো। খাঁচা এমন কিছু বড় খাঁচা না, তোমার 4 ফুট বাই 4 3 খাঁচা আছে। খাঁচা সহ হাঁড়ি টাড়ি সহ এখানে পাখি পেয়ে যাবে। জাবা হাঁড়ি সহ খাঁচা সহ পাবে। কারো যদি লাগে ডেসক্রিপশন চেক করতে পারো বা ডিসপ্লেতে নাম্বার তো হবে, যে কোনো একটা নাম্বারে কল করে নিতে পারো। বন্ধুরা, এবার খাঁচাগুলো সাইজ দেখো। এখানে যে খাঁচাটা আছে সেটা হলো তোমার 4 থেকে খাঁচা আছে, আর একটা লাইনে 3টে করে খাঁচা আছে, মানে তোমার 3 4 12টা খোপ আছে এখানে। তারপর ও সাইডে যেটা আছে দেখতে পাচ্ছ, ও সাইডে যেটা যেখানে তোমার বদ্রি পাখি আছে ওটা 4 থেকে খাঁচা আছে। এখানে সামনে যেটা আছে এটা 3 থেকে খাঁচা আছে, 3 থেকে। এগুলো 3 1.5।
তাও আবার দুটো করে গেট, কারণ মাঝখানে পার্টিশন ছিল, পার্টিশনটা খুলে দেওয়া হয়েছে। ওখানেও সেম, ওখানে কিন্তু ওটা কিন্তু 4টে খোপ আছে, কিন্তু ওখানে তোমার 4টে থাক আছে, কিন্তু 8টা খোপ, ছোট ছোট খোপ, মানে দেড় খোপ আছে ওখানে। আর এখানে দেখো, এখানে একটা কলোনি, এটা কাঠ দিয়ে তৈরি করা, এটা হাতে কাঠ দিয়ে তৈরি করা, এটা জাওয়া পাখির কলোনি। পুরো সেটআপটাই সেল আছে, পুরো সেটআপটাই এখানে সেল হবে। যদি কারো কেউ ইন্টারেস্টেড হয়, কেউ যদি সব নিতে চায় তার জন্য আলাদা ডিসকাউন্ট হয়ে যাবে। যদি কেউ সব পুরো খাঁচা পাখি সহ নিতে চায় তাহলে তার জন্য পুরো খুব ভালো ডিসকাউন্ট করে দেবো তোমার। কেউ যদি একজন নিতে চায়, আর না হলে কেউ যদি পাখি এক দু পেয়ার করে, পাখিতে কিছু বন্ধুরা কম সম করা যাবে না, কিন্তু মার্কেটের থেকে কম দামে তোমাদের মাল দেওয়া হবে। আর খুবই ভালো ভালো কন্ডিশনের পাখি, কোনো উইক পাখি নেই, ভালো ভালো কন্ডিশনের পাখি আছে। সেহেতু তোমরা কারো যদি লাগে অবশ্যই কমেন্ট করবে, বা যে নাম্বার দেওয়া আছে নাম্বারগুলো কন্ট্যাক্ট করে নেবে। তা ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।